নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব বঙ্গভঙ্গ আন্দোলন বা পার্টিশন অফ বেঙ্গল, স্বদেশী আন্দোলন বা স্বদেশী মুভমেন্ট এবং জাতীয় শিক্ষা আন্দোলন বা ন্যাশনাল এডুকেশন মুভমেন্ট। বঙ্গভঙ্গ আন্দোলন বা পার্টিশন অফ বেঙ্গল ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে লর্ড কার্জনের 1899 খ্রিস্টাব্দ থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতিক্রিয়াশীল শাসনকাল এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ভারতীয়দের শিক্ষা, সংবাদপত্র ও স্বায়ত্তশাসনের অধিকারের ওপর হস্তক্ষেপ করে লর্ড কার্জন এক বিক্ষোভের সৃষ্টি করেছিলেন, কিন্তু তার বঙ্গভঙ্গের পরিকল্পনা ছিল সবচেয়ে বেশি প্রতিক্রিয়াশীল। 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর সরকারিভাবে বাংলাকে বিভাজন করা হয়েছিল। এই ঘোষণার প্রতিবাদে বাংলায় যে প্রচণ্ড বিক্ষোভ ও আলোড়নের সৃষ্টি হয়েছিল তা ইতিহাসে বঙ্গভঙ্গ আন্দোলন নামে পরিচিত। এই ঘোষণায় বলা হয়েছিল যে পুরানো প্রদেশগুলি নিয়ে পূর্ববঙ্গ নামে এক নতুন প্রদেশ গঠন করা হবে, যা পরবর্তীকালে পূর্ব পাকিস্তান এবং বর্তমানে বাংলাদেশ নামে পরিচিত। সরকারের যুক্তি ছিল বাংলার পূর্বভাগ অনুন্নত, কিন্তু প্রকৃত কারণ ছিল সেই সময় ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল বাংলা, তাই বাংলাকে বিভাজন করার নীতি গ্রহণ করা হয়েছিল। বাংলা তথা ভারতের জাতীয়তাবাদের প্রতি বঙ্গভঙ্গ ছিল এক বিরাট চ্যালেঞ্জ। বাংলার মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার সর্বত্র বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। 1905 সালের 16ই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে হরতাল পালিত হয়েছিল এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পরামর্শে রাখি বন্ধনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। খুব শীঘ্রই বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতিবাদের পর্যায় অতিক্রম করে ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনে পরিণত হয়েছিল। এই গণ আন্দোলনের প্রথম মুখ্য কর্মসূচি ছিল বয়কট। 1905 খ্রিস্টাব্দের 13ই জুলাই কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত সঞ্জীবনী পত্রিকার সম্পাদকীয় প্রবন্ধে ইংরেজ সরকারের বিরুদ্ধে সর্বপ্রথম সামগ্রিক বয়কট আন্দোলনের আহ্বান জানানো হয়েছিল। এরপরে ইংরেজদের বিরুদ্ধে বয়কট আদর্শ প্রচারে কৃষ্ণকুমার মিত্র, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ নেতারা প্রধান ভূমিকা গ্রহণ করেছিল। স্বদেশী আন্দোলন বা স্বদেশী মুভমেন্ট ব্রিটিশ সরকারের বাংলা বিভাজনের সিদ্ধান্ত গ্রহণের প্রতি বয়কট ও স্বদেশী এই দুই কর্মপন্থা অবলম্বন করে 1905 খ্রিস্টাব্দে অক্টোবর মাস থেকে যে আন্দোলন গড়ে উঠেছিল তা স্বদেশী আন্দোলন বা স্বদেশী মুভমেন্ট নামে পরিচিত। স্বদেশী আন্দোলন বাংলায় শুরু হয়ে তা অচিরেই ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল। বিভিন্ন সভা সমিতিতে বিদেশি পণ্য বর্জন করে স্বদেশী পণ্য ব্যবহার করার শপথ নেওয়া হয়েছিল। শহরে ও গ্রামেগঞ্জে প্রকাশ্যে বিদেশি পণ্য পুড়িয়ে ফেলা হয়েছিল এবং স্বদেশী পণ্য ক্রয়ের সমারোহ শুরু হয়েছিল। অন্যদিকে দেশের বিভিন্ন অঞ্চলে কুটির শিল্প ও বড় বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। লোকমান্য তিলক পশ্চিম ভারতে বয়কট ও স্বদেশী আন্দোলন জোরদার করে তুলেছিলেন। স্বদেশী যুগে ভারতে শিল্পোন্নয়নের ক্ষেত্রে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য পদক্ষেপ ছিল স্যার জামশেদজি টাটার প্রতিষ্ঠিত জামশেদপুর লৌহ ও ইস্পাত কারখানা। বাংলায় প্রফুল্লচন্দ্র রায়ের বেঙ্গল কেমিক্যাল কারখানার প্রসার ঘটেছিল স্বদেশী আন্দোলনের যুগেই। জাতীয় শিক্ষা আন্দোলন, ন্যাশনাল এডুকেশন মুভমেন্ট
1906 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলন শুরু হওয়ার পর দেশের সর্বত্র স্বদেশিকতার জোয়ার এসেছিল। ইংরেজ সরকার ছাত্রদের আন্দোলন দমন করতে অগ্রসর হওয়ার ফলে জাতীয় শিক্ষা আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছিল। জাতীয় শিক্ষা আন্দোলনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল সতীশচন্দ্র মুখোপাধ্যায়। 1902 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা বিস্তারের জন্য তিনি ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। 1906 খ্রিস্টাব্দের 11ই মার্চ 92 জন সদস্য নিয়ে জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা হয়েছিল এবং এর পরিচালনায় বেঙ্গল ন্যাশনাল কলেজ অ্যান্ড স্কুল স্থাপন করা হয়েছিল। জাতীয় শিক্ষার মূল কথা ছিল জাতীয় স্বার্থে ও জাতীয় পরিচালনায় সাহিত্য, বিজ্ঞান ও কারিগরি শিক্ষাদানের ব্যবস্থা করা। জাতীয় শিক্ষার সর্বাধিক বৈশিষ্ট্য ছিল দেশি ভাষার মাধ্যমে বিজ্ঞান ও কারিগরি পঠন পাঠনের ব্যবস্থা করা। বঙ্গভঙ্গ রদ 1910 সাল নাগাদ ব্রিটিশ শাসক গোষ্ঠী বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রচণ্ড জাতীয় আন্দোলনে আশঙ্কিত হয়ে উঠেছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে জনমত উপেক্ষা করে বঙ্গভঙ্গ বজায় রাখা সম্ভব হবে না। এই অবস্থায় ভারত সম্রাট পঞ্চম জর্জ 1911 খ্রিস্টাব্দের 12ই ডিসেম্বর দিল্লির দরবারে বঙ্গভঙ্গ রদ করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো, তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।